আসসালামু আলাইকুম। তো কাজ করতে গিয়ে গ্যান্ডিং মেশিনটি জাম হয়ে গেছে। তো সে কারণে গ্যান্ডিং মেশিনটি রোটার কয়েলটি খুলে ফেলছি। তো এখন দেখব মেশিনটির কি সমস্যা হয়েছে। তো আমি সব নাটগুলো আগে থাকতে খুলে রেখেছি। তো এখন দেখব এটা সমস্যা কি। তো এটা হচ্ছে আর্মেচার রোটার কয়েল। তো এটার এখানে একটা ব্রেইং আছে। তো এখান থেকে গসতেছে, তো অনেকটাই গজে এখানে, তো অনেকটাই গসতেছে। তো সম্ভবত ব্রেইংটি ভেঙে গেছে। তো আমি এখন এই ব্রেইংটি চেঞ্জ করব। তো এখানে একটা নাট আছে। তো এই নাটটি খুলে এই রোটার কয়েলটি বের করতে হবে, আর্মেচার কয়েলটি। তারপর ব্রেইংটি চেঞ্জ করে আবার লাগিয়ে দিব, তো ঠিক হয়ে যাবে। তো আমি এটা খুলে নিয়ে দেখাচ্ছি। তো আমি নাটটা খুলে এই আর্মেচার কয়েলটি বের করে নিয়েছি। তো এই হচ্ছে ব্রেইং। তো এই ব্রেইংটি বের করে পরিবর্তন করব। তো এই ব্রেইংটি সম্ভবত ভিতর থেকে ভেঙে গেছে। তো এটা চেঞ্জ করলেই ঠিক হয়ে যাবে। তো আমি ব্রেইংটি বের করে দেখাচ্ছি। তো ব্রেইংটি ভেঙে গিয়েছে। তো কিছু অংশ বের হয়েছে আর কিছু অংশ রয়ে গেছে। তো এখন সেটা বের করতে হবে। তো যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। তো ব্রেইংটি ভেঙে গেছে। তো এখন এটা বের করতে হবে। তো বের করে দেখাচ্ছি। তো এই হচ্ছে ব্রেইং। একবারে ভেঙে আলাদা হয়ে গেছে। তো বলগুলো বেরিয়ে গেছে। তো এটার কত নম্বর সাইজ ব্রেইংটি, তো এটা দেখতে হবে। তো এটা দেখা যাচ্ছে না। তো এটা পরিষ্কার করে দেখব যে এটা কত সাইজ ব্রেইংটির। তো এটা পরিষ্কার করে দেখছি যে এটা ব্রেইংটার সাইজটা হচ্ছে 608। তো দেখা যাচ্ছে কিনা জানি না। 608 নম্বর সাইজের ব্রেইংটি এনে লাগাতে হবে। তো ইনশাল্লাহ লাগালে হয়ে যাবে, গ্রাইন্ডিং মেশিনটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি ব্রেইংটি এনে সেটা লাগিয়ে কমপ্লিট করে দেখাবো। ব্রেইংটি নিয়ে এসেছি। তো এখন ব্রেইংটি লাগাবো। তো লাগানোর পর দেখাচ্ছি। তার ব্রেইংটির নাম্বার হচ্ছে 608। আমি ব্রেইংটি লাগানোর পর দেখাচ্ছি। হ্যাঁ, ব্রেইংটা আমি এখানে বসিয়ে নিয়েছি। সুন্দর করে নাটগুলো টাইট দিয়ে নিয়েছি। এখন আমি এই রোটার কয়েলটি তো এখানে লাগিয়ে দিব। লাগিয়ে নাটটা টাইট দিয়ে দিব। তো এটা লাগানোর পরে আমি দেখাচ্ছি। আর্মেচার কয়েলটি বসিয়ে আমি নাটটি লাগিয়ে নিয়েছি। তো এখন আমি এটা এখানে বসিয়ে দিব। বসিয়ে নাটটা টাইট দিয়ে দিব। তারপর বাকি অংশটুকু ফিটিং করব। তো এটা লাগানোর পরে আমি ফিটিং করে দেখাচ্ছি। তো আমি এই অংশটুকু লাগিয়ে নিয়েছি। তো সুন্দর করে আমি আর্মেচার কয়েলটি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি এটা ফিটিং করব। ফিটিং করে চেক করব যে কোনো প্রবলেম আছে কিনা। তো আমি ফিটিং করে দেখাচ্ছি। তো আমি এটা ফিটিং করে নিয়েছি। তো এখন কার্বন দুটো লাগিয়ে দিব। তো লাগানোর পরে পিছনের কভারটি ফিটিং করব। একটা কার্বন আর ওই পাশে আর একটা কার্বন আছে। এই কার্বনটি লাগিয়ে নিব।
কার্বন দুইটা লাগিয়ে নিয়েছি। তো এখন এই কভারটা লাগিয়ে দিয়ে চেক করব। কভারটি লাগিয়ে দেখাচ্ছি। তো গ্রাইন্ডিং মেশিনটি ফিটিং করে নিয়েছি। তো এখন চালিয়ে চেক করব। তো আমি কারেন্টের লাইনটি দিয়ে নিয়েছি। তো এখন সুইচটা অন করব। আমি মেশিনটি ঠিক আছে, পারফেক্ট আছে। তো এখন আর কোনো প্রবলেম হবে না। তো আপনারা চাইলেও এভাবে ব্রেক চেঞ্জ করে নিতে পারেন খুব সহজেই। তো কিছুটা জানা থাকলে এটা কঠিন কোনো কাজ নাই, নিজেরাও করা যায়। কিছুটা ধারণা থাকতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি কিছু বুঝতে পারবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।